আসসালামু আলাইকুম সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে কিভাবে আপনারা মাছ চাষ করবেন অথবা যারা মাছ চাষ করতে চান। সো দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত। আমরা আজকে এটা হচ্ছে আমার এক বড় ভাইয়ের প্রজেক্ট। এখানে আমরা প্রায় ৮-১০ পদের মাছ চাষ করি। তো আমরা এই জায়গায় আজকে প্রায় ৩ মনের কাছাকাছি রেনু অথবা পোনা মাছ ছাড়বো। মাছগুলো আমরা আমাদের এলাকা থেকেই সংগ্রহ করেছি। আসলে যত কাছাকাছি থেকে পোনা সংগ্রহ করা যায় ততই ভালো, কারণ দেখা গেছে বেশি দূর থেকে পোনা সংগ্রহ করতে গেলে পোনা মরে যাওয়ার সম্ভাবনা থাকে। বাট কাছাকাছি যদি এরকম কোনো জায়গা থাকে যেখান থেকে পোনা সংগ্রহ করা যায়, তো সেই ক্ষেত্রে মাছ মরার সম্ভাবনা খুবই কম থাকে। এই যে দেখুন, এখানে প্রায় ১ মনের কাছাকাছি মাছ আছে। আমরা আস্তে আস্তে আরও মাছ ছাড়বো। সবগুলোই ভিডিও আপনাদেরকে শেয়ার করব, আপনারা দেখবেন, যদি ভালো লাগে জানাবেন। এই যে এটা আমাদের সজীব ভাই, দেখুন কিভাবে মাছ ছাড়ছে। আপনি যদি দেখে শুনে ভালো পোনা কিনতে পারেন তাহলে আপনি যেইভাবেই ছাড়েন না কেন সেই ক্ষেত্রে তেমন কোনো সমস্যা হয় না। আর যেহেতু আমাদের পোনাগুলো আমরা খুব কাছ থেকে সংগ্রহ করেছি, সো আমাদের তেমন কোনো প্রবলেম হয়নি। আমরা যেইভাবে ইচ্ছা ছাড়তে পারি, সমস্যা নেই। বর্তমান সময়ে মাছের চাষ অথবা মৎস্য খামার খুবই লাভজনক একটি ব্যবসা, যদি আপনি করতে পারেন তাহলে। আসলে খামার জিনিসটা সবার দ্বারা সম্ভব না। এখানে অনেক যত্ন, অনেক পরিচর্যার ব্যাপার থাকে। আস্তে আস্তে আমরা সবই জানাবো। আমরা এই মাছ ছেড়ে আমাদের কতটুকু লাভ হলো, এই মাছগুলোকে কীভাবে খাওয়াতে হয়, আমরা কি কি খাবার দিই, কিভাবে এর পরিচর্যা করতে হয়, পুকুর পরিষ্কার ইত্যাদি আরও বিভিন্ন ধরনের পরামর্শ, অথবা আপনারা যারা এই সব মাছের প্রজেক্ট করার কথা ভাবছেন, কিভাবে করতে চান, কিভাবে করলে ভালো হবে, এইসব নিয়ে আস্তে আস্তে আমরা আরও নতুন নতুন কিছু কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, যদি আপনাদের ভালো লাগে তাহলে। আর আজকের এই মাছগুলো এখানে প্রায় ৬ পদের মাছ ছাড়ছিলাম আমরা। রুই মাছ, কাতলা মাছ, ভাটা মাছ, তারপরে হচ্ছে আপনার সিলভার কাপ, গ্রাস কাপ, আর হচ্ছে আপনার তেলাপিয়া, সব সহ আমরা প্রায় আরও ২-১ পদের মাছ ছিল, যেটার নাম আমার আসলে এখন মনে আসছে না। আমরা যেই প্রজেক্টটিতে মাছ চাষ করছি, এটা প্রায় ১ বিঘার একটু কম অথবা বেশি, আসলে আমি সঠিকভাবে মাপটা বলতে পারছি না। তো আমরা এইখানে প্রায় আমরা ১ বছরের বেশি হবে আমরা মাছ চাষ করছি। কিন্তু তখন আসলে আমরা এরকম ভিডিও বানাইনি কখনো। সো ভাবলাম আসলে আমরা যেহেতু এটা করছি, আমাদের দেখা দেখি যদি আরও ২-১ জন করে তাহলে করতে চাই অথবা করতে ইচ্ছা হয়। সো সেই ক্ষেত্রে কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করা, কিভাবে আমরা এতদিন যাবৎ করছি, আমাদের এই প্রজেক্ট থেকে কি আমাদের কোনো বেনিফিট আসছে কি না, অথবা আমরা কয় টাকার মাছ ছাড়ছি, কত টাকা বিক্রি করি, কীভাবে মাছকে খাওয়াতে হয়, কীভাবে পুকুর পরিষ্কার করতে হয়, পুকুরের পানি কীভাবে পরিষ্কার করতে হয় ইত্যাদি আরও বিভিন্ন বিষয়। যারা এইসব বিষয় জানতে চান জানাবেন, আমরা চেষ্টা করব আমাদের সাধ্যমতো আপনাদের বোঝানোর। সো আমরা এখানে আর কিছুদিন পরে আমরা কিছু ভিন্ন প্রজাতির মাছ ছাড়বো, যেটা এখন আপনাদের বলবো না, যখন ছাড়বো তখন দেখাবো। আসলে মাছ চাষ অনেক ধৈর্যের বিষয়, সবাই আসলে করতে পারে না। এইটাতে যেমন শ্রম দিতে হয়, ওইরকমভাবে পরিচর্যা, মাছের খাবার